সো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা করব একটা ট্রেনকে হাইজ্যাক। তো প্রথমে আমরা আমাদের একটু লুক চেঞ্জ করে নেব কালু ভাইয়ের লুক চেঞ্জ করার জন্য আমাদের কালু ভাইয়ের লুক কিছুটা এরকম হয়ে গেছে। আমরা এখন বাইরে বেরিয়ে পড়ছি। আজকের ভিডিওটা খুব ধাঁসু হবে, সেই জন্য ফুল ভিডিওটা দেখবে। আমরা আমাদের বাইক নিয়ে এখন যাব সোজা রেলওয়ের দিকে। তো রেলওয়েতে গিয়ে আমরা সেই ট্রেনটাকে হাইজ্যাক করব। ও ভাই আমরা এখন রেলওয়ের দিকে চলে এসেছি। সামনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা আমাদের বাইকটা এখানে স্ট্যান্ড করি। ট্রেন এখন স্টেশনে দাঁড়িয়েছে। তো আমরা চলন্ত ট্রেনকে হাইজ্যাক করবো, তার জন্য আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা সামনে দেখতে পাচ্ছি ট্রেনটা যাচ্ছে। তো ট্রেনটা একটু দূরে যেতে দিই, আমরা তখন আমাদের বাইকে উঠি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা দেখতে লাইক করে দেবে। এটা তো বলে আমরা করবে কিন্তু তো পরের ভিডিওতে কি আসবে সেটা কমেন্ট করবেন। ভিডিও কমেন্টে ও এটা আমারই দোষ। তো ট্রেনটা চলে যাচ্ছে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। ট্রেনটা অনেকটাই দূরে চলে গেছে, আমাদেরকে এখন যেতে হবে। ট্রেনটা হাইজ্যাক করতে পারবো কিনা সেটা দেখার জন্য ভিডিও শেষ করতে ট্র্যাকে দাঁড় করিয়ে দিয়েছিল। তো নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এতটাই।